দেখি আড্ডাই কেন ভিউ পাই বেশি শালা এখন না ভিডিও করবি এটা কি লেখা ওটা ডোন্ট ফরগেট কি করে লেখাটা ডোন্ট ফরগেট ইউ 1 মান্থ বইয়ে 616 এটা সমস্যা সাউন্ড ক্লিয়ার আসে না সিরিজ মোটামুটি অনেকখানি জ্বলে এখন এটা আমি রিপেয়ার করব প্রথমে আমি দেখব এখানে দুটো রেগুলেটর আছে সরি জেনার ডায়োড আছে নিউ প্রাইমারি টোনি সার্ভিস জেনার ডায়োড মামা বইয়ের একটি সেট 4744 সার্ভিস আমাদের 4744 এটা খারাপ করতে পারেন দুটো শর্ট আমি দুটো লাগাবো তারপরে দেখি কি অবস্থা হয় ভিডিও করে বাইরে দিছিলাম আমরা 7.8 কেবি হইছে সবচেয়ে হইছে আমার যে হোন্ডা গাড়ির ডা 30 কে 30,000 এর উপরে আচ্ছা দেন এটা আলো গাড়ি আমার গাড়ি এই যে অ্যাড আইছে ক্লিক করে অ্যাড 4744 লাগালাম দুইটা এই যে অ্যাড আইছে ডাবল অ্যাড কারণ এটা কার থেকে আবো তোমার হ্যাঁ এডাই লেডা গা এখন একটা এখন অ্যাডই তাই বই যে এটা তো আমি ভিডিও করছি আমার মিলের ভিতরে এই যে আমার গাড়ি মিলের গেটের ভিতরে ওই যে ওটা খালি করে দেখছ দুইটা এডাই লাগাইলাম দুইটা তুমি মিলের ইন্ডাস্ট্রি ভিডিও করে দাও না কে কিছু কিছু জিনিস আছে ওগুলো সবাইরে সবকিছু দেওয়া যাবে প্রাইভেসি কিছু আছে ওটা দিয়ে তুমি পাবা না টাকা তো সমস্যা না কিন্তু তোমার ভিডিও দিলে মিলের ভিতরে কি মেশিন টেশিন এগুলা অনেকে নকল তুমি করে দিবে করতে দোলা পারে সেটিং খালি ময়দার বেলি দিবে যে বস্তার ছবি উঠাবা তুমি মিল উড়ে যাবা কেন দেখুন ধুলাই আমরা গড়াগড়ি খাচ্ছি দেখুন এবার কবুতর টবুতর সেনে ভিডিও করবা কি অবস্থা এই যে ড্রাইভিং লাইসেন্স মোবাইলেই খালি নিয়ে ঘুরতাছে আর কি নিউট্রাল হয়ে গেছে আশা করি সাউন্ডটাও ক্লিয়ার আসবে এখন ও চকচকা এই যে গান দেন দাও গান দাও দেরাম দে একটা গান দাও আমারটা গান দেবো কেন আমারটা ভিডিও হইতেছে না এই মামা এটা গান বাজানি কে মামা করতে পারবে না আমার দাম আমার জ্যাক নাই কি জ্যাক কোনো জ্যাক নেই মানে এটা গান নাই কোনো জ্যাক নাই ওকে ও আচ্ছা গান ও এন্ড তো ডাইরেক্ট হবে না